এই গাইস আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি বাইরে আসছি নাস্তা করার জন্য, তাই ভাবলাম একটা ভিডিও করি। আর আমার সাথে আছে আমার ভাগ্নে পাপ্পু। হ্যালো গাইস, गजब बेइज्जती है। আমার ইচ্ছা ছিল না বাইরে আসার, পাপ্পু নিয়ে আসছে তাই আসছি আমিও পাপ্পুর সাথে। এখন পাপ্পু আমাকে নাস্তা করাবে হয়তো। পাপ্পু অনেক বড় লোক, অনেক টাকা পয়সা থাকে। खत्म, बाय बाय टाटा। আর মা কিন্তু আবার বিদেশে থাকে, এই যে টাকা। আর তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিওটি। পাপ্পু কি খাওয়াবে দেখি। এই একই যা পাবো তাই খাও। আচ্ছা, যা পাবো তাই খাও, মানে তার মানে কি আমি যেটা কইবো ওইটাই। ওকে, আমার বার্থডে পালন করতে সেই জন্য ট্রিট। পাপ্পুর বার্থডে উইশ করেছিলাম আমি কেক কেটে, তাই পাপ্পু আমাকে ট্রিট দিবে। দেখা যাক কি ট্রিট দেই পাপ্পু। সো গাইস, আমরা চলে আসছি হাঁটতে হাঁটতে মেইন টাউনে। আমরা টাউনেই থাকি, মেইন রোডে চলে আসছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর পাপ্পু যাচ্ছে, আমাকে কি খাওয়াবে জানি না, কি খাওয়াবে। তার কাছে টাকা অনেক, টাকায় ওর ছিনিমিনি করে। তো দেখি, লেটস সি কি খাওয়াই পাপ্পু, আপনাদেরকে দেখাবো। 1,000 years later. সো গাইস, আমাদের পাপ্পু আমাকে পিৎজা খাওয়াবে বললো। আর এই যে পিৎজা, এই পিৎজাটা খাওয়াবে, এই যে এইটা। ওকে, ভালোই লাগে। সো গাইস, পাপ্পু আমাকে পিৎজা খাওয়াবে। আর পিৎজার অর্ডার দিয়েছি, এখন ওভেনে গরম করতে দিয়েছে। অন্যদিন ফুচকা কম টাকা যদি পারে। 1,000 years later. সো গাইস, এই যে পিৎজা চলে আসছে আর পাপ্পু শুরু করে দিয়েছে খাওয়ার খেতে। भाई मजा आया। শুরু করে দিছে। আর এই যে পিৎজাটা, চিকেন পিৎজা 8 ইঞ্চি। আর কেমন মজা? আচ্ছা, খা। আমিও খাচ্ছি পিৎজা। আর এই যে আমি নিয়েছি। ভালো আছে পিৎজাটা। এটা হচ্ছে পিৎজা সবচেয়ে ছোটো। আমার সেকেন্ড পিৎজা খানে প্লান। গাইস, পাপ্পু খেতে পারছে না আর।
গাইস আমাদের পিৎজা গানি শেষ। পিৎজাটা মোটামুটি ভালো ছিল। তোর কাছে কেমন লাগছে? ভালোই লাগছে। 10-এ কত দিবে? 10-এ 4.5। नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़। 10-এ 4.5 দিবে না, এত কম দিলে হবে না। পিৎজাটা যেহেতু মোটামুটি ভালো লেগেছে তাইলে 10-এ 7 দেওয়া যায়। আর হচ্ছে কম দামের মধ্যে 8 ইঞ্চি পিৎজা, ভালোই চিকেন পিৎজা আবার। তো ভালোই লাগলো খেতে। বলে যে যাদের বাদ শেষ করে দিই, শেষ করে দিই। না ঘরে যেতে দিতে তো গাইস কেমনে করি যাতে এগুলো দেখায়। তো এমনি সো গাইস আমাদের পিৎজা খাওয়া শেষ হলো আর আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো লিখে জানাবেন। আর দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, ভালো লাগে না, কেউ সুস্থ comment থাকবেন। করে না। আল্লাহ হাফেজ। কেমন লাগে কেমন লাগে।